আসসালামু আলাইকুম। সবাইকে জেনেসিস আউটলের পক্ষ থেকে স্বাগতম। আহ, আমরা বরাবরই আপনাদের জন্য ইম্পর্টেন্ট টপিক গুলা বিশেষ করে এমআরসিপি পরীক্ষার জন্য আর ওয়ার্ড ম্যানেজমেন্ট সে বিষয়ে নিয়ে আলোচনা করি আপনাদের ফেসবুক লাইভ, আমাদের জুমে, আমার হোয়াটসঅ্যাপে। সো আজকের যে ইন্টারেস্টিং টপিকটা হচ্ছে হিকাপ, এটা নিয়ে আমরা আলোচনা করব। আমি হচ্ছি ডাক্তার সাদ্দাম, আমি আপনাদের সাথে আছি। আমি বর্তমান ফেসবুকে কর্মরত আছি, বিএমএ তে। আর পেসিস, পাশাপাশি পেসিস ক্যান্ডিডেট। সো হিট ক্যাপ কেন আমি ধরলাম, কারণ হিট ক্যাপ কিন্তু জার্নালিস্ট সবাই কিন্তু লাইফে কেউ ফিল করছেন। তো এই হিট ক্যাপটা আমাদের প্র্যাকটিক্যাল ম্যানেজমেন্ট প্লাস হচ্ছে এক্সামে কিভাবে আসে সেই বিষয়ে আলোচনা করা। রিসেন্ট এমআরসিপির যে এক্সাম গুলো হচ্ছে একটু টাফ হচ্ছে। টাফ বলতে কি, আপনার ক্লিনিক্যাল নলেজটাকে ওরা মোর এন্ড মোর ডেপথ করতেছে। এক সময় আমাদের সময় অথবা আমাদের আগে থেকে যে সময়টা ছিল, এমআরসিপি কোশ্চেন গুলো খুব ইজি ছিল। সেই কোশ্চেন গুলো এখন অ্যানাডেল হয়ে যাচ্ছে দিন দিন, যে কোশ্চেন গুলো বেসিক্যালি আপনার নলেজের ডেপথটাকে ইনশিওর করতে হবে। আপনার সবচেয়ে বড় যে পয়েন্টটা হচ্ছে এমআরসিপি, যে মানে যদি আপনি ভালো করে পড়াশোনা করেন, সেক্ষেত্রে এমআরসিপি কিন্তু আপনি চাইলে এটা এফসিপিএস এ কাজ লাগাতে পারবেন, স্পেশালি পার্ট ওয়ান এর ক্ষেত্রে। সো আপনি দেখবেন যেহেতু পার্ট ওয়ানে 50% কোশ্চেন থাকে আপনার এসবিএ বেসড, সেক্ষেত্রে এমআরসিপি সলভ করলে মোটামুটি সব কোশ্চেন আনসার করা যায়। আর এখনকার নলেজের কিন্তু শর্টকাট কোনো ওয়ে নাই। বর্তমান যেহেতু ডিজিজের প্যাথোফিজিওলজি, ডিজিজের এক্সটেন্সিভনেস অনেক বেশি বেড়ে গিয়েছে। আগে এক সময় ছিল ডিজিজের কজ ছিল ইডিওপ্যাথিক, ডিজিজটা শর্ট ছিল, বাট এখন ডিজিজের অনেক কিছু বেরিয়েছে ইনক্লুডিং মলিকুলার মার্কার। সেক্ষেত্রে ডিজিজ সম্বন্ধে ভালো ধারণা রাখতে হবে আপনাকে পরীক্ষা আনসার করার জন্য। এখন কোশ্চেন বেগ মুখস্থ করে পরীক্ষা করে দেওয়া যাবে না। তো আজকের মূল আলোচনার উদ্দেশ্য হচ্ছে আমাদের জেনেসিস আউটলার পক্ষ থেকে স্পেশালি এমআরসিপি ক্ষেত্রে আমরা ফ্রি সেশন নিয়ে থাকি কিছু, ফর এক্সাম পারপাস এন্ড প্র্যাকটিক্যাল পারপাস। আর যারা আপনারা সিরিজ পার্ট ওয়ান পার্ট টু ওর এমডি দিচ্ছেন অথবা ডিপ্লোমা মেডিসিন করতেছেন, তাদের ক্ষেত্রে মেডিসিনের নলেজ লাগবে আনলিমিটেড। কারণ মেডিসিন নলেজ ব্যাকগ্রাউন্ড ছাড়া আপনার আসলে কোনো কিছু প্র্যাকটিস করাটা আসলে ওরকম ফ্রুটফুল হবে না। তো আপনি যখন সাব ব্রাঞ্চে যাবেন, স্পেশালিতে চলে যাবেন, সেক্ষেত্রে আপনার ব্যাকগ্রাউন্ড নলেজটা কমে যায়। সেক্ষেত্রে প্র্যাকটিস করতে যেয়ে একটু অসুবিধা হয়েছে, সিম্পলি এনিমে ম্যানেজ করতে আমাদের ঝামেলা হয়েছে। সেক্ষেত্রে আমি মনে করি যে আপনার একটা এডিশনাল ডিগ্রি যদি হয়, সেটা এমআরসিপি হওয়া উচিত। এবং এই ডিগ্রি শুধু আপনাকে ফাইন্যান্স ক্লিনিশিয়ান প্লাস হচ্ছে আপনার লাইফের ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে আপনার ওয়ার্ড ম্যানেজমেন্ট, আপনার হচ্ছে চেম্বার ম্যানেজমেন্ট, আপনার এট এ গ্ল্যান্স আপনি যে আইসোলেটেড, আপনার যে নলেজের যে ভান্ডারটা সে ক্রিয়েট করতে পারবে। শুধু শুধু এমআরসিপি, এখন আমরা একই সময় ভাবতাম যে এমআরসিপি পরীক্ষা দিয়ে আমরা দেশে বাইরে চলে যাবো, ব্যাপারটা ওরকম না। এমআরসিপি দেশে থাকা যায় এবং আপনার নলেজের সমৃদ্ধটা বাড়ানো যায়। সো আমরা আজকে যে টপিক চলে আসি, হিক কি আসলে বেসিক্যালি এটা হচ্ছে আপনার ইনভলন্টারি মুভমেন্ট অফ ডায়াফ্রাম। ডায়াফ্রাম যখন ইরিটেশন হয়, আমাদের যখন ডায়াফ্রাম থাকে, কি থাকে, উপরে লাং থাকে, আর নিচে এখানে হার্ট থাকে, সেখানে কি থাকে, লিভার থাকে একটা, এদিকে স্প্লিন থাকে, এদিকে থাকে আমাদের স্টমাক থাকে, তাই তো? তো এই স্টমাক আর এই যে স্প্লিন, এই যে লিভার, আর এই যে আমাদের লাং, এই আশেপাশে প্যাথোফিজিওলজিক্যাল কারণে হিকাপ হয়ে থাকে। মানে কি, এই ডায়াফ্রামটা কি হয়, ইরিটেশন হয় বেসিক্যালি, হ্যাঁ, একটু ভাম্পিং হয় বেসিক্যালি, একটু ভাম্পিং। আমরা সবাই এটা ফিল করছি কোনো কোনো লাইফে। অথবা এক্সারসাইজ সোলো করলে কি হয়, স্টোমাকটা কি হয়, ডাইলেশন হয়ে যায়, স্টোমাক মোটা হয়ে যায়। তো সে ডায়াফ্রামকে চাপ দিল, হয় ইনভলন্টারি কন্ট্রাকশন হয়। অথবা লিভার অ্যাবসেস হলো, লিভার কোন প্যাথোলজি, অথবা কোন মেটাবলিক কন্ডিশন, স্পেশালি যেগুলো মেটাবলিক অ্যাসিডোসিস কন্ডিশন, অ্যালকোহলিজম, সেখানে কি হয়, ডায়াফ্রাম মাসেলের উপরে কন্ট্রাকশন ফিল করতে পারে না, করা হয়। অথবা এখানে বেসাল নিউমোনিয়া, এগুলো হিকাপ হতে পারে। এগুলো হচ্ছে মেইন কজ অফ হিকাপ। সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন সেটা হচ্ছে আমাদের জিআর ডার্ড। ঝাড় কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট কজ অফ হিকাপ। সমাধানের একটা মোস্ট কমন কজ হচ্ছে হিকাপ। আরটা হচ্ছে হিকাপ, আর একটা ইম্পর্টেন্ট কজ হচ্ছে সেন্ট্রাল প্যাথোলজি, যেটা আমরা ইগনোর করে থাকি। একটা স্ট্রোকের ম্যানেজমেন্ট মেবি হিকাপ স্ট্রোকে, মানে প্রেজেন্টেশন, স্পেশালি পোস্টার স্ট্রোক গুলা, সেরেব্রাল স্ট্রোক গুলা, হ্যাঁ, এগুলাতে প্রেজেন্ট হিকাপ নিয়ে আসতে পারে। সো হিকাপ ইগনোর করার সুযোগ নাই। নর্মালি ট্রানজিট হয় আমাদের সবাই, আমরা লাইফ করি যে কিছুক্ষণের জন্য আমাদের একটা না বাম্পি হতে থাকে। বাট যখন হিকাপটা যখন 48 এর বেশি থাকবে, ইজ প্যাথোলজিক্যাল, হ্যাঁ, এটাকে বলা হয়, এইটা বলে প্যাথোলজিক্যাল বলা হয় এই হিকাপটাকে। আর যদি অনমন বেশি বলা হয় ইন্টারেক্টাল হিকাপ বলা হয়। তার মানে একটা ট্রানজিট আসছে 48 এর কম, আমরা আমার সবাই ভালো হয়ে যায়। আর যখনই এটা মোস্ট লাইকলি 48 এর বেশি, ইটস প্যাথোলজিক্যাল, ইটস কল্ড পার্সোনাল হিকক্যাপ এন্ড ইন্টারনাল হিকক্যাপ 1 মান্থ বেশি থাকলে। তো এটার মধ্যে আমাদের ডেফিনেটলি কজ খুঁজতে হবে। এখন সমস্যা হলো পেশেন্টের কমন কজ আমি আমরা অলরেডি বলেছি, আপনি খুঁজবে একটা ঝাড় আছে কিনা। তো ঝাড় খুঁজতে হলে আমাদের কি খুঁজতে হবে, পেশেন্ট ইজ ওবেস কিনা, পেশেন্টের লাইফস্টাইল চিন্তা করতে হবে, সে কি করে খাওয়া দাওয়া, এক্সেস ক্যালোরি ইনটেক করে কিনা, আর কফি, কেক, ফাইন চকলেট, ডার্ক চকলেট, তারপর হচ্ছে
আহ সাইক্লিক মানে বিহেভিয়ারাল, স্পেশালি যে ঘুমানোর প্যাটার্নটা, আমরা অনেকেই খাওয়া দাওয়া করি, শুয়ে পড়ি, যার কারণে কি রিফ্লাক্স হয়, দিস ডেভেলপ জার্ড। তো জার্ড আছে কিনা আমরা খুঁজবো। অবভিয়াসলি এটা ইম্পর্টেন্ট স্পেকট্রাম। তার হচ্ছে সিএনএস স্পেশালি, হ্যাঁ। তো সিএনএস এর কিন্তু হিট ক্যাপ একটা সিমটম, আপনার বারটাইকো আছে কিনা, ডিজিনেস আছে কিনা, নেজাল রিগার্জেশন আছে কিনা, রিফ্লাক্স আছে কিনা, ডিসফোনিয়া আছে কিনা, এগুলো খুঁজবো। কারণ হিট ক্যাপ ইজ কমন প্রেজেন্টেশন অফ দ্য পোস্টেরিয়র স্ট্রোক, ঠিক আছে। আর হচ্ছে সিএনএস টিউমার। তো যদি হয়ে থাকলে আমরা কি বুঝবো? টিউমার বুঝলে আমাদেরকে বুঝতে হবে যে পেশেন্টের হেডেক ছিল কিনা, আর্লি মর্নিং হেডেক আছে কিনা পেশেন্টের বেসিক্যালি। আরটা হচ্ছে পেশেন্টের বমিটিং ছিল কিনা, সাথে বমিটিং, তার কোনো স্পেস মানে লোকাল ফোকাল নিউরোলজিক্যাল কোনো ফিচার আছে কিনা, স্পেশালি স্ট্রোকের ফিচার আছে কিনা, তার উইকনেস আছে কিনা, তারপর তার পেপিলোডেমা আছে কিনা, ব্লাডিং ভিশন আছে কিনা, এগুলো হচ্ছে আমাদের টিউমারের একটা সাইন। দেখেন এই যে হিট ক্যাপটা অ্যামাউন্ট 48 এর বেশি ছিল, 1 মাস বেশি ছিল, তাহলে আমাদের সিএনএস কজ করতে হবে আপনাদেরকে। ইনফেকশন কমনলি আমাদের ইউটিআই সেপ্টিসিমিয়া, এগুলোতে হিট ক্যাপ হতে পারে, এগুলো খুব কমন কজ হিট ক্যাপ। লোকাল ইনফেকশন হতে পারে, লিভার অ্যাবসেস হতে পারে, এগুলো হিট ক্যাপ হয়, ঠিক আছে। আর এটা হচ্ছে থোরাসিক তো ডায়াফ্রাগমেটিক ইরিটেশন অলরেডি বলেছি, নিউমোনিয়া, সাবক্লিনিক অ্যাবসেস, লিভার অ্যাবসেস, হেপাটোমেগালি, আর পোস্ট অপারেটিভ স্টেট, এগুলো কি হয়, স্টোমাক কি হয়, গ্যাস্ট্রিক ডিস্টেনশন হয় বেসিক্যালি, হ্যাঁ। লং টাইম এনপি থাকার ডিস্টেনশন হওয়ার কারণে আলটিমেটলি ডেভেলপ হিট ক্যাপ ডেভেলপ করতে পারে। সো আমাদের এই প্যাথোফিজিওলজি জানার জন্য আমাদের কজ জানতে হবে মাস্ট, হ্যাঁ। তো কজের সময় ট্রিটমেন্ট হবে। সো আর কিছু কন্ডিশন মেটাবলিক কজ, স্পেশালি হচ্ছে ইউরিমিয়া, যেমন একে হলো, একে একটা প্রেজেন্টেশন কি হিট ক্যাপ, হ্যাঁ। একে হলো, অথবা পেশেন্টের ডেভেলপ হাইপোনেট্রিমিয়া, হাইপোক্যালসিমিয়া, হ্যাঁ। So, ডিকিএ, এগুলোতে বেসিক্যালি ইকুনে আসতে পারে। মেটাবলিক কন্ডিশন গুলোতে মেটাবলিক অ্যাসিডোসিস গুলো কি করতে পারে, সাথে হচ্ছে হাইপোক্যালসিমিয়া। সো দেখেন এক হিকে পড়তে গিয়ে আমাদের কিন্তু অনেকগুলো কজ আমরা দেখে ফেললাম। একটা হচ্ছে মোস্ট কমনলি হচ্ছে জিআই কজ, জার্ড। তারপর হচ্ছে আমরা কি শিখলাম, পেশেন্টের স্ট্রোকের মানে টিউমার, সেন্ট্রাল কজ স্ট্রোক টিউমার। তারপর বললাম লোকাল প্যাথোলজি আছে কিনা কিছু, স্পেশাল হচ্ছে সাবডাইফিং অ্যাবসেস, লোকাল নিউমোনিয়া আছে কিনা, মেটাবলিক কজ গুলো আছে কিনা, আমরা এগুলো খুঁজে ফেললাম। খুঁজের উদ্দেশ্য হচ্ছে একটাই, আপনি ওয়ার্ডে অনেক পেশেন্ট পাবেন, পার্সিস্টেন্ট ক্যাপ হচ্ছে। তো এই শুড বি আন্ডারলাইন কজকে আপনি খুঁজে বের করতে হবে, কারণ এটা লটস অফ প্যাথোলজি আমাদেরকে মাথায় আমাদের আসতে পারে, হ্যাঁ। তো তারপরে হচ্ছে ধরেন ম্যানেজমেন্ট অ্যাপ্রোচ, হ্যাঁ। তো আমাদের নর্মাল এগুলো পরীক্ষার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে আপনার ড্রাগ ম্যানেজমেন্টটা। তো আমাদের কিছু কমন ম্যানেজমেন্ট যেটা আমরা ডে টু লাইফ প্র্যাকটিস পেয়ে থাকি, হাউ টু ম্যানেজ হিট ক্যাপ। ম্যানেজ করার জন্য আমাদের সিম্পলিফাই কিছু মেজারমেন্ট আছে, কিছু আছে ড্রাগ থেরাপি আছে। সিম্পলিফাই এর মধ্যে কি হতে পারে, একটা হচ্ছে আপনি পেশেন্টকে যাদের শর্ট লিভ, স্পেশালি 48 এর কম আছে, ট্রানজিয়েন্ট, তাদের ক্ষেত্রে আমরা বলি ব্রেথ হোল্ডিং মেথড। আমরাও যে ছোটবেলা থেকে ইনভলন্টারি কাজটা করতাম, যখন হিকে পড়তো শ্বাস বন্ধ রাখলে একটু পরে বন্ধ যেত, ইয়ে যতটুকু সম্ভব, হ্যাঁ। অর্থাৎ বাসাল ম্যানোভার যেটা বলি, আপনাদের ব্রেথ হোল্ডিং করে, এটা একটা ইম্পর্টেন্ট ম্যানোভার। আর হচ্ছে ড্রিঙ্কিং কোল্ড ওয়াটার, ঠান্ডা পানি খেলে কি কমে যায়। আরটা হচ্ছে সুগার খেতে পারে। তো এই কটা এসেছে জেনারেল ম্যানেজমেন্ট, যে হাউ টু ম্যানেজ দ্য হিট ক্যাপ একুটলি। কমনলি যেটা আমরা করি, ব্রেথ হোল্ডিং করতে পারি অথবা ঠান্ডা পানি খেতে পারি, এগুলো হলে মোটামুটি হিট ক্যাপ রিজলভ হয়ে যায় যদি টেম্পোরারি কজ হয়। আর হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজটা হিট ক্যাপ হয়, কারণ স্টোমাক ডিস্টেন্স যত বেশি হবে তত হিট ক্যাপ হওয়ার চান্স বেশি থাকে। সেই জন্য আমাদের কি কার্বনেট ড্রিঙ্ক, স্পেশালি আপনার কি বেশি করে সফট ড্রিঙ্কস আর লার্জ মিল, অ্যালকোহলিজম, হ্যাঁ, অথবা টেম্পারেচার চেঞ্জ হচ্ছে, সেগুলো দেখলে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। তার লার্জ মিল, অ্যালকোহলিজম আর টেম্পারেচার ভেরিয়েশন হলে তাদেরকে হওয়ার সম্ভাবনা থাকে। তো এখান থেকে এমনি চলে গেলাম, ঠান্ডা পানি ঠান্ডাতে যখন হওয়ার সম্ভাবনা থাকে। এখন আমাদের মানে পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট হচ্ছে এক্সাম ওরিয়েন্টেড পরীক্ষা। আর যাই প্র্যাকটিক্যাল শিখলাম আর এক্সামের মধ্যে, এটা ট্রিটমেন্ট মানে কি, কোন ড্রাগটা এফডিএ অ্যাপ্রুভ ফর হিট, ফার্স্ট কোশ্চেন। একটা ড্রাগ আছে ক্লোরোপ্রোমাজিন, হ্যাঁ। ক্লোরোপ্রোমাজিন আমাদের আইভি আইএম দেওয়া যেতে পারে, ওরালও দেওয়া যেতে পারে। সিভিএট অনুসারে আমরা ইউজ করবো, আইএম দিতে পারি, আইভি দিতে পারি, ওরাল দিতে পারি। তার ডোজ কত, 25 থেকে 50 মিলিগ্রাম পার ওরাল দিতে পারি আমরা, হ্যাঁ। এটা কি জিনিস, এটা ডোপামিন অ্যান্টাগনিস্ট। তার মানে কি, এইটা একটা মোস্ট কমন কজ হচ্ছে ডোপামিন, নিজে নিউরন ডোপামিন মানে কি এক্সেসিভ কারণে কেবল পসিবিলিটি সেন্ট্রাল কজ গুলোতে। তো ডোপামিন আমরা ব্লক করে দিলাম, তার কারণে সেখানে কি হবে আলটিমেটলি, সেখানে ডোপামিন কমে যাবে, হিট কমে যাবে। তাহলে এটা কখন আমরা ইউজ করার ঝামেলা, যেমন পেশেন্ট সেডিশন আছে, হাইপোটেনশন, এগুলাতে কি হবে, আর এই জায়গাটা ইউজ করা একটু কনসিয়াস ইউজ করা লাগবে, সেডিশন, হাইপোটেনশন। আর একটা কেসে যেহেতু ক্লোরোপ্রোমাজিন ড্রাই ইন্টেকনোলজি ইফেক্ট আছে, তবে ড্রাই মাউথ, ব্লাডিং ভিশন, ড্রাই স্কিন, কনস্টিপেশন, ব্রেডিকার্ডি, এগুলোর সম্ভাবনা থাকে। তো আমাদেরকে মনে রাখতে হবে যে পেশেন্টের হার্ট ব্লক করে তাদেরকে ইউজ করা যাবে না। সেটার পরীক্ষার মধ্যে কি, হোয়াট ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট ম্যানেজমেন্ট ফর হিট ক্যাপ অ্যালং উইথ এফডিএ অ্যাপ্রুভড ড্রাগ কোনটা, এটা হচ্ছে ক্লোরোপ্রোমাজিন হতে পারে, হ্যাঁ।
এটা সিঙ্গেল বেস্ট আনসার হবে। আর যদি হলো ফার্স্ট লাইন ট্রিটমেন্ট করে দেবো, প্রেফার ফার্স্ট লাইন। এখন বর্তমানে যে গাইডলাইনটা আসছে এটা হচ্ছে মাসেল রিল্যাক্সেন্ট, নাম কি ব্যাকলোফেন। বলে কি জিনিস, সেন্ট্রাল অ্যাক্টিং মাসেল রিল্যাক্সেন্ট। হ্যাঁ, আমাদের দেশে 5-10 মিলিগ্রাম পাওয়া যায়, আমরা জানেন সবাই, ফ্লেক্সিওয়েভ অনেক নামে পাওয়া যায়। সেটা হচ্ছে 5 থেকে 10 মিলিগ্রাম 3 বার দিতে হবে ব্যাকলোফেনটা, সেন্ট্রাল অ্যাক্টিং ফার্স্ট লাইন ট্রিটমেন্ট। আর কি ড্রাগ আছে আমাদের হাতে, গাওয়া এগোনিস্ট আছে। এই ড্রাগটা বেসিক্যালি কাজ করে কি হবে, গাওয়া এগোনিস্ট কাজ করে রিডিউস দ্য ডায়াফ্রামেটিক এক্সাইটেবিলিটিটা কমা দেয়, যে সেন্ট্রাল কমান্ডটা সে কমায় দিচ্ছে, মানে ডায়াফ্রামের যে ইফারেন্ট পাথওয়েটাকে সে ব্লক করে দিয়ে আপনি ডায়াফ্রামের যে ইরিটেশনটা কমাচ্ছে, ডায়াফ্রামের যে স্পাজমটা কমাচ্ছে, দ্যাট মিনস ডায়াফ্রাম রিল্যাক্স করতেছে, মানে ঠিক আছে। কারণ সে স্কেলেটাল মাসলকে রিল্যাক্স করে বেসিক্যালি। হ্যাঁ, বেসিক্যালি স্পোন মাসলকে রিল্যাক্স বেশি করে, বাট স্কেলেটাল মাসলকেও রিল্যাক্স করতে পারে, সেটা পথে যদি কাজ করে সেখানের মধ্যে। সো এটা হচ্ছে প্রথমে আমরা সবাইকে ব্যাকটেরিয়া চেষ্টা করি, কারণ ক্লোরোফর্ম যে একটা হ্যাজার্ডাস কি সেডিশন হতে পারে, হাইপারটেনশনের চান্স থাকে এবং ইন্টিগ্রেশন থাকে। তো এটা একমাত্র ড্রাগ যেটা এফডিএ অ্যাপ্রুভ করা আছে। আর কি হতে পারে আমাদের, এটা হচ্ছে প্রত্যেকদিন ফলিকের যে ফার্স্ট ট্রিটমেন্ট, সেটাও কি হবে, সেটা হবে অবশ্যই ব্যাকটেরিয়া হবে। এখন যদি বলেন patient has jarred with hiccup, what is the management plan? Always it should be metoclopramide, কারণ এটার মধ্যে যেহেতু জার্ডের ট্রিটমেন্টে ডিউ টু রিফ্লাক্স হয়, তার মানে যে ওষুধ মেটোক্লোপ্রামাইড ইজ এ অ্যান্টিক্লোন, এটা হচ্ছে পেশেন্টের ইনক্রিজ মোটিলিটি, এসে মোটিলিটি বাড়ায়, যদি মোটিলিটি বাড়ায় তার মানে রিফ্লাক্সটা কমে যাবে, স্পেশাল কন্ট্রাকশন করে আলটিমেটলি স্পেশাল লর রেসপিরেশনটা বন্ধ হয়ে যাবে, তাহলে উপরে উঠবে হিক্কা হওয়ার চান্স কমে যাবে। সেখানে কি করতে পারে, 10 মিলিগ্রাম আছে আমরা 3 বেলা করে দিতে পারি, পার হলে দিতে পারি, আইভি দিতে পারি, ডিপেন্ড করে এখন সিভিয়ারিটির উপর, ঠিক আছে। গেস্টিক দিন শেষে তারপর পোস্ট পোস্ট সার্জারি গেল, অথবা আপনার পেশেন্ট জার্ড আছে, তাহলে আমাদের ড্রাগ অফ চয়েস কি, এটা হচ্ছে মেটোক্লোপ্রামাইড। এই ছোট ছোট বিষয়গুলো আমাদের পরীক্ষার কোশ্চেন এবং খুব কমনলি পরীক্ষা এসে থাকে। সো এটা হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু আমাদের, হাউ টু ম্যানেজ দ্য হিকওয়ের স্যাপ ট্রিটমেন্ট হচ্ছে ডিউরিং জার্ড অথবা স্টোমাক ডিস্টেনশন ট্রিটমেন্ট দিব মেটোক্লোপ্রামাইড। এখন আমাদের তো আরো অনেকগুলো অপশন আছে, যেমন হেলপ্রিডোল, প্রিগাবালিন, নিফিডিপিন, ভ্যালপ্রোয়েট। হ্যাঁ, এগুলো এই মেডিসিন ওরকম ভালো পাওয়া যায় না, এগুলো সেকেন্ড ও থার্ড লাইন কেমন ইউজ করবো, যখন ফার্স্ট লাইন ট্রিটমেন্ট ফেল করবো তখন আমরা ইউজ করতে পারি হেলপ্রিডোল, প্রিগাবালিন, এগুলো আমরা ইউজ করতে পারি, ঠিক আছে। ওকে, আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আমাদের হিকআপটা কি করতে হবে, আমাদের আন্ডারলাইন কজ অবশ্যই সার্চ করতে হবে। যদি ট্রানজিয়েন্ট কজ না হয়, পার্মানেন্ট কজ হয়, মানে একটা পারসিস্টেন্ট হিকআপ অথবা ইন্ট্রাক্টেবল হিকআপ হয়, তাহলে আমাদের কজ গুলো খুঁজে তাদের ট্রিটমেন্ট করা লাগবে, ঠিক আছে, যেগুলো আমরা অলরেডি বলেছি। আমাদের যদি আমরা কোশ্চেনে আসি, যে আমরা যে পড়াশোনা করলাম, আপনারা যখনই পড়াশোনা করেন কোন টপিক নিয়ে, অলওয়েজ সলভ দ্য কোশ্চেন, ইট ইজ দ্য ভেরি ইম্পর্টেন্ট, বিকজ কোশ্চেন সলভ ছাড়া কিন্তু আসলে পড়াটা করে পড়ে কোনো লাভ নাই। লাভ বলতে কি, আপনি হয়তো দেখবেন আমরা যেটা বলি যে আপনি যখন কোনো একটা বুকিশ নলেজ নিয়ে মাথায় নিবেন, আপনি যে বা অথবা আপনার টিচারের কাছ থেকে শুনতেছেন, 10% মাথায় ঢুকবে, হ্যাঁ। বাট আপনি যখন ডিউরিং এক্সারসাইজ করবেন, মানে এটা কোশ্চেন সলভ করবেন, এটা লিখবেন, এটা প্র্যাকটিস করবেন, কাউকে বলবেন, আপনার বাকি 90% নলেজ অ্যাচিভ করতে পারবেন। সো আমাদের যে স্টুডেন্টদের যে প্রসেসটা ভুল, আমাদের আমরা যারা স্টুডেন্ট হিসেবে আছি, তারা কিন্তু এই কাজটা করি, দুমায় রিডিং পড়তেছি, রিডিং পড়ে টিকে চলে যাচ্ছি পড়তে পড়তে, বাট এটার কোনো ফিডব্যাক নাই। সো এই ফিডব্যাক মানে হচ্ছে আপনার কোশ্চেন সলভ করা, রিটেন লেখা, প্র্যাকটিস করা, কাউকে বলা, পেশেন্ট অ্যাপ্লাই করা, ইটস ফিডব্যাক। সো এই জিনিসটা মেনটেন করলে নলেজের যে ইনভেস্টটা আপনার বাড়বে আলটিমেটলি। সো এই জন্য আমি সবসময় চেষ্টা করি, যে সময় লেকচার নিয়ে আপনাদের ফ্রি সেশন নেই, তাতে 2টা কোশ্চেন দিয়ে দেওয়ার জন্য, তাহলে কি হবে, এক্সারসাইজ বেড়ে যাবে। সো এখানের মধ্যে কোশ্চেন যদি আমরা আসি, at 60 years old man with for 3 days, 3 days মানে কি, পার্সেন্ট হিকআপ অ্যাকর্ডিং টু বাই ডেফিনিশন, তার মানে হচ্ছে এটা আন্ডারলাইন কজ আমাকে মাস সার্চ করতে হবে, কারণ কজ থাকাটাই লাইকলি। তো কজ কি হিসেবে দেখলাম, একটা সিবিসি, একটা সিবিসি যেটা করলো 7টা ইউরিন করলো, ক্রিয়েটিন লেভেল দেখলো, একটা পেশেন্ট দেখলো, ক্যালসিয়াম লেভেল দেখলো, তাহলে ক্যালসিয়াম, তারপরে সোডিয়াম, আমাকে ক্রিয়েটিন লেভেল আর বাম দেখা লাগবে, এগুলো বেসিক্যালি হিকআপ করার জন্য। হ্যাঁ, এগুলো কজ। আর যদি ওনার মনে হচ্ছে নিউরোলজির কোনো ডিফিসিট নাই, সেজন্য এমআরআই একটা করতে পারে, যদি আমরা নিউরোলজি ডিফিসিট মনে করি। তো এই কোর্সগুলো দেখলাম, একটা এক্সরে করতে পারি, এক্সরে, কারণ ইউনিমোনিয়া, আন্ডারলাইং সাবডারমারি অ্যাবসেস যেগুলো হতে পারে, এটা আল্ট্রাসাউন্ড করতে পারে। হ্যাঁ? এইগুলো কি সব কোনো পরীক্ষার জন্য? নো, আপনার পেশেন্টের সিমটম আপনাকে গাইড করবে কোন টেস্ট আপনি করবেন। সো আমরা যখন টেস্ট আপনাকে পড়াবো, আপনি কিন্তু বাদ করে নিবেন, আপনার সিনারিও ওয়াইজ আপনি কিন্তু সেই টেস্ট আপনি চুজ করবেন। তো সেক্ষেত্রে 60 years old ম্যান প্রেজেন্ট উইথ হিক্কা ফর 3 days, তারা টেস্ট করে, সেই টেস্ট গুলো করার পরে নো অবভিয়াস কজ পাওয়া যায় না। হ্যাঁ, what is the first line current first line treatment? আমরা বলছি এফডিএ কোন ড্রাগটা, ক্লোরোপ্রোমাজিন, বাট ফার্স্ট লাইন কোনটা ছিল, অলওয়েজ ব্যাকলোফেন। যেহেতু এটা ফার্স্ট লাইন হিসেবে ইউজ করা হয়, সেজন্য আমাদের আহ এটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটা ফার্স্ট লাইন যদি বলে তার মধ্যে ইউজ করতে হবে আমাদের ব্যাকলোফেন, ঠিক আছে।
কারণটা কি, ক্লোরোপ্রোমাইজিন যে এটা সাইড এফেক্ট প্রোফাইল ভালো, এটা এই জন্য আমরা এটা চুজ করবো, ঠিক আছে। ওকে, কোশ্চেন নাম্বার, হুইচ অফ দ্য ফলোইং ইজ দ্য অনলি এফডিএ অ্যাপ্রুভ ফর ড্রাগ অফ হুইক ক্যাপস, মানে একটা ড্রাগ আছে বা কিন্তু অফ দ্য লেভেলে, যেমন আপনার যে মেলিট্রিসিটাম যেটা ওষুধটা আমরা ইউজ করে যে ফ্রেঞ্চ ব্রেঞ্চ নামে, এটা কিন্তু কোন এফডিএ অ্যাপ্রুভ না, বাট কোন কোন পেশেন্টের কাজ করে, আমি যখন যদি কোনো প্র্যাকটিস করি না, বাট এটা কাজ করে, খারাপ না। বাট এখানে বলছে কোনটা এফডিএ অফিসিয়াল অ্যাপ্রুভ, এটা হচ্ছে আমাদের ক্লোরোপ্রোমাজিন, হ্যাঁ। এটা হচ্ছে পরীক্ষার ইম্পর্টেন্ট কোশ্চেন, বাট এটা কিন্তু অনেক সাইড এফেক্ট আছে, এটা একটু মাথায় রাখতে হবে, হ্যাঁ। তো এফডিএ অ্যাপ্রুভ একটা পেশেন্ট উইথ পারসিস্টেন্ট হিক্কা অলসো রিপোর্ট হার্টবার্ন রিগার্জিটেশন, মানে কি এটা, এটা হলো জার হলো, হ্যাঁ। যদি জার হয়ে থাকে তাহলে আমাদের অপশন কি হবে, অপশনটা হবে আমাদের মেটোক্লোপ্রোমাইড, ঠিক আছে। তো জার যদি বলি আমরা অলওয়েজ আমরা ইউজ করবো মেটোক্লোপ্রোমাইড, ঠিক আছে। এখানে তো আবার ওইগুলো অপশনগুলো আসবে না। ওকে, সোডিয়াম ভ্যালপ্রয়েট, টিফিডিমিন সবগুলো কিন্তু দেওয়া হয়েছে আপনাকে কনফিউজ করার জন্য। হ্যালোপ্রিডোল, ভ্যালপ্রয়েট, সোডিয়াম ভ্যালপ্রয়েট এগুলো কিন্তু কখনোই ফার্স্ট আসবে না, এগুলো সেকেন্ড অথবা থার্ড লাইন, হ্যাঁ। ঠিক আছে, কারণ এগুলা ফার্স্ট লাইন আমাদের অলওয়েজ দুইটা ওষুধই আমাদের হাতে আছে, একটা হচ্ছে ব্যাকলোফেন, একটা হচ্ছে ক্লোরোপ্রোমাজিন। যদি এফডি অ্যাপ্রুভ বলে তাহলে আমাদের কিন্তু ওইটা ইউজ করতে হবে। তো আমাদের এই যে ইস্যুগুলো হচ্ছে, ব্যাপারটা হচ্ছে দেখেন, এটা সিম্পল টপিক, কখনো আমরা পড়ছি, কখনো কিন্তু পড়িও না, আনসার করি না, আমরা জানিও না, পেশেন্ট গুলোকে ম্যানেজ করতে একটু অসুবিধা হয়ে যায়। সো আপনাকে সিম্পল একটা ক্লু, ক্লিনিক্যাল সিমটম আপনাকে গাইড করবে যে আপনাকে আসলে কোশ্চেনটা কিভাবে ধরতে হবে, যে আপনাকে ফার্দার আপনাকে কিভাবে আপনাকে অ্যাপ্রোচ করতে হবে। সো এই জিনিসগুলো জানার জন্য আমাদের আপনাদের এমআরসিপি ইজ ম্যান্ডেটরি। এমআরসি ম্যান্ডেটরি এই ক্ষেত্রে বলবো যে আপনি যখন এমআরসিপি করে ফেলবেন, আপনার কিন্তু একটা ক্লিনিক্যাল নলেজের যে সমৃদ্ধটা চলে আসবে, আজে বাজে প্র্যাকটিস করবেন না। কারণটা কি, দেখেন ম্যাক্সিমাম ক্ষেত্রে বাংলাদেশে যেহেতু ইনভেস্টিগেশন ফেসিলিটি নাই, আমরা অনেক গরিব রোগী দেখা লাগে আমাদের, আসলে যেখানে আপনার প্র্যাকটিস করবেন সেখানে সুযোগ নাই, এগুলো ট্রিটমেন্ট সিমটম দেওয়া লাগে আমাদেরকে। তো সিমটমেটিক কিন্তু প্রত্যেক সিমটম, 10টা সিমটম 10টা ট্রিটমেন্ট দিবেন, নো। আপনার সিমটমকে কমপ্লেন করে একটা ডিজিজ তৈরি করতে হবে, যেটা সিঙ্গেল ডিজিজ থেকে হওয়ার পসিবিলিটি আছে। তো ওই ক্ষেত্রে আপনাকে এই জিনিসগুলোকে কমপ্লেন করতে গেলে আপনাকে বারবার পড়তে হবে, সেই জিনিসগুলো এমআরসিপি তে ভালো লেখা আছে। তো যারা আপনারা এমআরসিপি প্ল্যান করতেছেন ইনশাআল্লাহ ইন ফিউচারে, তারা এমআরসি আপনার জিনিসের সাথে যুক্ত হতে পারেন। স্পেশালি আপনাদের পার্ট 1 পার্ট 2 পেসিস সবগুলোর ব্যাপারে আপনাদেরকে হেল্প নিতে পারেন এখানে, যদি মনে করেন যে আপনাদের দরকার দরকার আছে। কারণটা কি, এমআরসিপি আপনি যেরকম ওই পরীক্ষাটা একটা বিলাসিতা, বিলাসিতা বলতে বলছি আমি যে আসলে আপনি ইনভেস্টমেন্টটা একটু বেশি, বাট এটার কিন্তু লাভ কিন্তু অফুরন্ত। কারণ আপনি নলেজের জন্য টাকা যদি আপনি শেয়ার করেন, আমাদের যদি ইনভেস্ট করেন, এটা কিন্তু কোনো বিফলে যায় না। কারণ আপনি 1 লক্ষ টাকা এক্সামের ফি দেওয়ার পরে আপনি না পড়ে বসে থাকবেন না, কারণ সেই জন্য পড়বেন, পড়তে গেলে আপনার নলেজ বাড়বেই। আর তাছাড়া এখানকার মেন্টর যারা কাজ করে তাদের প্র্যাকটিক্যাল গাইডেন্স থাকবে সবসময়, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে আপনি ইয়ে করবেন, আপনার হেল্প ছড়িয়ে দিতে পারবেন। সো সবাই যারা পরীক্ষাতে প্ল্যান করতেছেন, আমার সে পার্ট 1 পার্ট 2 অথবা পেসে সব ক্ষেত্রে আপনাদের এই জিনিসটা হেল্প করতে পারে, সেক্ষেত্রে আইবল ফেসিলিটি আছে। সবাই ভালো থাকবেন, থ্যাংক ইউ সো মাচ। আর যদি কোনো কোয়ারি থাকে রিগার্ডিং দিস টপিক, আমাকে আপনাকে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে, ফেসবুক চেক করতে পারেন। আর কার জন্য এই টপিকটা লাগে আমাকে নক দিন, আমি আপনাকে সলভ করে দিয়ে দেবো। থ্যাংক ইউ সো মাচ। সবাই আজকে ভালো থাকবেন, জেনেসিস আউটলুকের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা রইলো। আসসালামু আলাইকুম।